সেদিন দেখলাম গাছে এত উপর থেকে একটা পাখির ছানা নিচে পড়ে গেছে। দেখলাম বাচ্চাটা সুস্থ আর স্বাভাবিক ছিল, কিন্তু ওর বাসাটা এত উপরে ছিল যে ওখানে রেখে আসাটা সম্ভব ছিল না। তাই ভাবলাম যতদিন না ও উঠতে শিখছে ততদিন ও আমার কাছেই থাকুক। ওকে তো খুব ভয়ে ভয়ে রাখতে হয়েছিল, কারণ আমার বাড়িতে তো আমার মিনি আছে, ওর নাগাল থেকে অনেক উঁচুতে রাখতে হয়েছে। আর ওকে প্রতিদিন গাছের ওপর রাখি, যদি ও উঠতে শিখে যায় তো যখনই ও উঠতে শিখবে তখনই ওকে উড়িয়ে দেবো। আর যতদিন না উঠতে শিখছে ততদিন আমার কাছেই থাকবে। তোমরা প্রে করো ও যেন তাড়াতাড়ি উঠতে শিখে যায়। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।